স্পিড অ্যাডজাস্ট করতে বারবার উঠতে হবে না। 3000 টাকার কমে বাড়িতে আনুন এইসব রিমোট কন্ট্রোল সিলিং ফ্যান। এই বছর গ্রীষ্মের দাবদাহে প্রায় প্রাণ যায় অবস্থা। 24 ঘন্টায় বনবন করে মাথার উপর ঘুরছে ফ্যান। যদিও শীতের কয়েক মাস ছাড়া সব ঋতুতেই বা বলা ভালো গোটা বছরই ফ্যান বা বৈদ্যুতিক পাখা আমাদের প্রয়োজন হয়। তফাৎ যেটুকু হচ্ছে সেটা ফ্যান চলাকালীন স্পিডের হেরফের। এমনিতে এই তীব্র গরমে ফ্যান ফুল স্পিডেই ঘোরে, কিন্তু মাঝে মধ্যে সেটিকে কমানোর প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে আপনার যদি ফ্যান তথা উইংয়ের স্পিড বাড়াতে বা কমাতে বারবার ওঠা বসা ভালো লাগে না, কিংবা এমনি আপনার এই সময় নতুন কোনো ফ্যান কেনার প্রয়োজন হয়, তাও আবার কম দামে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এখানে আমরা কিছু অত্যাধুনিক সস্তা সিলিং ফ্যান সম্পর্কে আলোচনা করব। আসলে সময়ের সাথে সাথে সিলিং ফ্যান যেন টিভি ফোনের মতো স্মার্ট হয়ে গেছে। এখন এই ইলেকট্রনিক অটোমেটিক রিমোট দিয়ে, স্মার্টফোন দিয়ে, এমনকি ভয়েস কমান্ড দিয়ে ব্যবহার করে ইচ্ছামতো নিয়ন্ত্রণ করা যায়। এবার রিমোট সিলিং ফ্যানের কথা শুনলে আপনার হয়তো অনেক টাকা খরচের ভাবটা হতে পারে, কিন্তু চিন্তার কোনো প্রয়োজন নেই। বরং আপনি অ্যামাজন, ফ্লিপকার্ট থেকে 3000 টাকারও কমে বহু রিমোট কন্ট্রোলিং সিলিং ফ্যান কেনার বিকল্প পাবেন। 3000 টাকার কমে কোন 5টি রিমোট কন্ট্রোলিং সিলিং ফ্যান পাবেন? প্রথমত, লংওয়ে ক্রেটা P1 রিমোট কন্ট্রোল 3 ব্লেড সিলিং ফ্যান। এই ফ্যানটি স্ট্যান্ডার্ড আউট ডিজাইনের সাথে আসে এবং এর রিমোটে 4টি স্পিড কন্ট্রোলের ফিচার্স আছে। এটি চললেও বেশি শব্দ হয় না। ফ্লিপকার্ট থেকে এটি 49% ছাড়ে 1899 টাকা দিয়ে কেনা যাবে। দ্বিতীয়ত, কমটন এনার্জিয়ন হাইপারজেট BLDC সিলিং ফ্যান। এই ফ্যানে রিমোট কন্ট্রোলের সাথে 340 RPM এর একটি হাই স্পিড মোটর আছে, যা প্রচণ্ড বাতাস দেয়। তাছাড়া এটি 35 ওয়াট মোটরের সাহায্যে চলে। দুদিন আগে সামার সেল শেষ হলেও অ্যামাজনে এটি ছাড়ে এখন 2499 টাকায় কেনা যাচ্ছে। তৃতীয়ত, অ্যাটমবার্গ এফিসিও আলফা BLDC সিলিং ফ্যান। রিমোট কন্ট্রোল ফাংশন বিশিষ্ট এই সিলিং ফ্যানটি LED ইন্ডিকেটরের সাথে আসে। এই ফ্যানটি বর্তমানে অ্যামাজনে 41% ছাড়ে 2699 টাকায় পাওয়া যাচ্ছে। চতুর্থত, অরিয়েন্ট ইলেকট্রিক BLDC সিলিং ফ্যান। এতে সাধারণ ফ্যানের চেয়ে অনেক কম বিদ্যুৎ খরচ হয়, আবার বিল্ট ইন ভোল্টেজ স্টেবিলাইজেশনের সুবিধা থাকায় ভোল্টেজ কম থাকলে ফ্যানের স্পিন নিয়ে সমস্যা হয় না। শুধু তাই নয়, এর ব্লেডগুলি বড় হওয়ায় পুরো ঘর জুড়ে হাওয়া সহজেই ছড়িয়ে পড়বে। অ্যামাজনে এই ফ্যানটি 36% ছাড়ে 2949 টাকায় কিনতে পারবেন। এমফ্লাক্স সাইক্লোন লাইট BLDC সিলিং ফ্যান। এই সাদা রঙের ফ্যানে একাধিক রিমোট কন্ট্রোলের ফিচার্স আছে, যার ফলে আপনি এক জায়গায় বসে রিমোট অন বা অন, স্লিপ মোড এবং স্পিড বদলের সুবিধা উপভোগ করতে পারবেন। ফ্যানটি ফ্লিপকার্ট থেকে এই মুহূর্তে 2990 টাকায় কেনা যাবে। এর আসল দাম 3999 টাকা। আপনি কি এই গরমের মরশুমে কোনো সিলিং ফ্যান কিনতে ইচ্ছুক? তাহলে কোন কোম্পানির সাথে আপনি যেতে চাইবেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।